হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা আজকে হতে যাচ্ছে একটা চ্যালেঞ্জিং ভিডিও। আমি এখন ইউটিউব খুললে শুধু দেখতে পাচ্ছি চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং সবাই ভিডিও করছে, তো আমি ভাবলাম যে আজকে আমিও কিছু একটা চ্যালেঞ্জিং ভিডিও করি। এবার সত্যি বলতে অন্য লোকের সঙ্গে চ্যালেঞ্জ করার মতো আমার কাছে কেউ নেই, মানে যার সঙ্গে আমি চ্যালেঞ্জ করতে পারবো। তাই জন্য আমি একাই চ্যালেঞ্জ করতে হবে। তো একা চ্যালেঞ্জ কি করে করবো, মানে কিভাবে করবো, তাই জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে। সেটা হচ্ছে আজকে আমি 24 আওয়ার্স শুধুমাত্র এগ জাতীয় জিনিস খাবো। মানে যেই সব জিনিসে এগ আছে, মানে ডিম আছে যেসব জিনিসে, সেই সমস্ত খাবার আমি খাবো। এবং কিছু কিছু যেগুলো আমি নতুন রেসিপি ট্রাই করবো সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে গোটা দিন আমি শুধু ডিম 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 খেতে চলেছি। তো আজকে আমার ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগলে আপনারা জানেন আপনাদের কি করতে হবে, তবুও বলে দিই। আজকে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে বুঝিয়ে দেবেন যে ভালো লেগেছে। তো আমি নেক্সট ডেতে আরও কিছু একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আর আর যারা আমার চ্যানেলে নতুন তারা জানেন কি করতে হবে, তবুও বলে রেখে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি আরও ইন্সপায়ার হই নতুন নতুন ভিডিও করার জন্য। তো বেশি না বকবক করে, আমার প্রচুর জোর খিদে পেয়েছে, কারণ এখন সকাল 10টা বাজে অলরেডি। তো আমার সকালের টিফিন নিয়ে আমি চলে এসেছি। আর বলে রাখি আজকে আমি টিফিনে খেতে চলেছি ডিম টোস্ট। আর যেটা আমার মা খুব ভালো বানায়, কিন্তু যেহেতু এখন আর মা বানাবে না তো আমাকেই বানাতে হয়েছে। কিন্তু আমি অত ভালো বানাতে পারিনি, কারণ আমার একটু প্রবলেম হয়েছে বানাতে। কারণ ফার্স্ট টাইম আমি এরকমভাবে ডিম টোস্ট বানিয়েছি, মানে ডিম টোস্ট আমি বানাই কিন্তু এই পদ্ধতিতে ফার্স্ট টাইম বানিয়েছি। তো চলুন আমার ব্রেকফাস্টটা নিয়ে আসা যাক। এই দেখুন, আমি এখানে ডিম টোস্টে বানিয়ে নিয়েছি। আর এর লুকটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো বেশি না বকবক করে এখন খাওয়া শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন ফার্স্ট টাইম বানিয়েছি, অতটাও খারাপ খেতে নয়, খুব সুন্দর খেতে। তো আমি পুরোটা খেয়ে নিই, তারপর আপনাদের সাথে নেক্সট খাবার নিয়ে দেখা করবো। তো এখনের জন্য বাই বাই। ফার্স্টে আমি এখানে কড়াই তেল গরম করে নিচ্ছি। আর এখানে আমি এই যে দুটো ডিম দেখছেন এগুলো ফাটিয়ে দিয়ে দেব এবং তাতে অল্প একটু লবণ দিয়ে এটাকে ঝুরো ঝুরো ডিম করে নেব। আমি বলে রাখি এটা আমি রাত্রিরের জন্য বানাচ্ছি। এরপর আমি হচ্ছে যে একটা বাটিতে 1 চামচ মতো লঙ্কা, স্বাদ মতো লবণ এবং 1 চামচ মতো হলুদ দিয়ে দিয়েছি। এখানে দেখুন ডিম ঝুরো ঝুরো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এরপর কড়াই তেল গরম করতে দেব, এতে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব, আদা রসুনের পেস্ট দেব। তার আগে পেঁয়াজটাকে ভালো মতো ফ্রাই করে নেব। যখন হয়ে যাবে তখন আমি এখানে বড় চামচের 1 চামচের মতো আদা রসুনের পেস্ট নিয়ে নেব। আমি হচ্ছে এটা একটা ডিমে দিয়ে ঝুরো ঝুরো দিয়ে আলুর ঝাল বানাচ্ছি। এরপর যে মশলাটা মেখে রেখেছিলাম সেইটা আমি দিয়ে ভালো মতো কষবো। যখন দেখবো আদাটা একটু একটু ভাজা ভাজা হয়ে গেছে তখনই আমি কিন্তু এই মশলাটা তুলব। এখানে দেখুন আলুকে আমি সেদ্ধ করে কচি কচিভাবে কেটে রেখেছি। যখন দেখবো যে তেল ছাড়তে শুরু হয়ে গেছে কষা থেকে, তখন আলুটা দিয়ে ভালো মতো আলুর সাথে কষে নেব। এবার যেহেতু একটু যখন কষা কষা হয়ে যাবে, যেহেতু আলুটা সেদ্ধ বেশিক্ষণ ফোটাতে লাগবে না, জল ঢেলে ফোটানোর জন্য ছেড়ে দেব, কারণ সেদ্ধ তো অলরেডি হয়ে আছে। তো আমি এখানে জল ঢেলে এটাকে একটু ফুটিয়ে নেব। যেহেতু জল দিচ্ছি তো ফুটাতে তো হবেই, তো একটুখানি ফুটিয়ে নেব। আর যখন দেখব যে মানে ফুটে গেছে তখন হচ্ছে যে সেই ডিমগুলো যে ঝুড়ো ঝুড়ো করে রেখেছিলাম সেইটা ডিমটা দিয়ে দেব। দিয়ে রেডি হয়ে যাবে আমাদের ডিম দিয়ে আলু দিয়ে এই ঝুড়ো ঝুড়ো তরকারি। দুপুরের লাঞ্চের জন্য আমি এখানে ভাত আর নর্মাল ডিমের ঝাল এনেছি। ডিমের ঝাল রেসিপি আমি অনেকবার শেয়ার করেছি, তাই এবারে আর শেয়ার করিনি। আমি শুধু এটা রাত্রিরের যেটা আমি খাবো রাত্রিরে সেই তরকারিটা আমি দুপুরবেলা করে রেখেছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর ডিমের ঝোল ভাত খেতে কে না ভালোবাসে, আমি তো নর্মাল এই ডিমের ঝোল ভাত খেতে বেশি ভালোবাসি। গুড ইভিনিং গাইস, এখন বিকেল সন্ধে হয়ে গেছে। মানে শীতকালের সন্ধে যেহেতু তাড়াতাড়ি হয়ে যায়, তো এখন সন্ধে হয়ে গেছে। এখন হচ্ছে 5:30, 5:30 বাজে হবে। এখন 5:30 বাজে।
তো এখন আমি চলে এসেছি বিকেলের টিফিন নিয়ে। আর বলে রাখি আজকের বিকেলের টিফিনে আমি করতে চলেছি একটা নতুন রেসিপি, যেটা আমি আগে কখনো বানাইনি, কেউ বানিয়েছে নাকি সেটাও জানি না, কারণ এইটা আমার নিজস্ব একটা রেসিপি। তো হচ্ছে যে এই ভিডিওটাতে তো এই এতগুলো রেসিপি দেওয়া সম্ভব নয়, তো আমি এই মানে এই রেসিপিটা দিতেও পারি নাও দিতে পারি, বেশি সম্ভব দেবো না। আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে অন্য একটা ভিডিওটা শেয়ার করে নেব, নাহলে আমার শর্টস ফলো করো, তাতে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তো দেখাই আমি হচ্ছে যে কি খেতে চলেছি। এই দেখুন, এইটার আমি নাম দিয়েছি ডিমের কাবাব। দেখেছেন এইটার নাম আমি দিয়েছি ডিমের কাবাব। এইটা আমি ফার্স্ট টাইম বানিয়েছি, কেমন হবে জানি না, তবে এইটুকু বলতে পারি যারা একটু মানে বিকেলের সময় টক ঝাল একটু চটপটা টাইপের কিছু খেতে চান, তাদের জন্য এটা খুব ভালো হবে আমার মনে হচ্ছে। আমি খাই, তাহলে আমি বুঝতে পারবো যে কেমন হয়েছে, তখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তার আগে বলে রাখি, যেহেতু আজকে আমি পুরো দিন ডিম খাচ্ছি না, ডিমের প্রতি একটা বিরক্ত বিরক্ত ভাব চলে এসছে, মানে এত ডিম খাচ্ছি এত ডিম খাচ্ছি এত ডিম খাচ্ছি, তো মনে হচ্ছে যে এমন করে মাথাটা আমার ঘুরছে। তো আমি কাল মানে হচ্ছে আগামী 1 সপ্তাহ হচ্ছে ডিম আর খাচ্ছি না। একদিনে যা ডিম খেয়ে নিয়েছি, আগামী 1 সপ্তাহ ডিম একদিনে আমি খেয়ে নিয়েছি, তো আর খাচ্ছি না। তো এখন আমি বেশি না বক বক করে এইটা খেয়ে পেট পুজো করি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি যে এটা সত্যিই ভালো হয়েছে, আপনাদের ট্রাই করা উচিত কি উচিত নয়। সত্যি বলতে আমি ভাবতে পারিনি এটা এতটা সুন্দর হবে, কারণ এটা সকালেই মনে হলো যে এইরকম কিছু একটা বানানো যায়, সঙ্গে সঙ্গে আমি বানিয়ে নিয়েছি। এটা দারুণ খেতে হয়েছে। আপনাদেরকে আমি রেসিপিটা শেয়ার করব, আপনারা প্লিজ ঘরে ট্রাই করবেন অ্যান্ড আমাকে জানাতে ভুলবেন না। আর এই জিনিসটা হচ্ছে যে আমি এইরকমভাবে বসে বসে চুপচাপ খেতে পারবো না, তার জন্য একটা মুভি দরকার, আর বসতে হবে আর খেতে হবে। তো আমি মুভি দেখতে দেখতে এটা খেয়ে নিচ্ছি, দেখা হবে আপনাদের সঙ্গে রাতের ডিনার নিয়ে। তো এখনের জন্য বাই বাই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে রাতের বেলা ডিনার নিয়ে। তো গাইজ আমি এসে গেছি রাতের ডিনার নিয়ে, আর রাতের ডিনারে আমি যেটা করতে যাচ্ছি, এই ঝুড়ো ঝুড়ো ডিমের ঝাল আর হচ্ছে তার সাথে একখানা রুটি নিয়ে এসেছি। সবাইকে বলে রাখি, এই যে ডিমের ঝালটা তুই আজকে খাবো না, এটার সাথে আমার ছোটোবেলার অনেক স্মৃতি আছে, মানে অনেক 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 স্মৃতি। যেমন ধরুন আমাদের যখন ছোটোবেলায় আমরা যখন স্কুলে মিড ডে মিল খেতাম, তখন যেদিনকে আমাদের ডিম থাকতো, তখন হচ্ছে যে মানে আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন আমাদেরকে গোটা গোটা ডিম দিত, যখন আমরা হাই স্কুলে পড়লাম তখন সেই ডিমের মাথাটা এইরকম হয়ে গেল, মানে ঝুড়ো ঝুড়ো, কিন্তু তাও তাও মানে পাতে বড় জোর 3-4 পিস পড়তো, এরকম ঝুড়ো ঝুড়ো ডিমই পাতে 3-4 পিস পড়তো। তো কিন্তু তরকারিটা খেতে বেশ ভালো লাগতো। তো আমি ঘরে আসতাম, এসে মায়ের কাছে বায়না করতাম যে আমাকে হচ্ছে যে এরকম ডিমের ঝাল করে দিতে হবে। মা করেও দিত, প্রচুর খেতে ভালোবাসি আমি এই ডিমের ঝালটা। মানে আগে ছোটোবেলায় প্রচুর খেতাম, বলতে গেলে প্রায় খেতাম, কিন্তু বড় হয়ে যাওয়ার পর এটা পুরোপুরি অফ হয়ে গেছে, খাওয়াই হয় না। তো আজকে আমি ভাবলাম যে আজকে যখন পুরো দিনটা আমি ডিম চ্যালেঞ্জ করছি, তো এটা না হলে আমার হচ্ছে যে এই চ্যালেঞ্জটাই পুরোপুরি মানে আধুরা লাগবে, আধুরা, পুরোপুরি আধুরা। তো হচ্ছে যে আমি এটা খাবো, খেয়ে দিয়ে আমার রাতের ডিনার শেষ করব। তো চলুন টেস্ট করা যাক। जो बताया था उससे ऐसा लगता है। জাস্ট খুব ভালো, মানে অসাম, মানে ব্যাপক। তো আমি রাতের ডিনারটা করে নিই, তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখনের জন্য বাই বাই, আমি রাতের ডিনারটা করে আসছি ভিডিওটা এন্ড করার জন্য। তো বাই বাই। তো গাইজ আজকের মতো ভিডিওটাকে এন্ড করলাম এখানেই, কারণ এর থেকে বেশি আমি আর কিছু খেতেও পারবো না, আর এবার আমার শোয়ার টাইম হয়ে গেছে। তো আমি ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলে আপনারা জানেন আপনাদের কী করতে হবে, তবুও বলে রাখি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে বুঝিয়ে দেবেন যে আপনাদের ভালো লেগেছে, কমেন্ট করে জানিয়ে দেবেন যে হ্যাঁ এরকম ধরনের আরও ভিডিও আপনারা চান কি চান না। আর সব থেকে বড় কথা যেটা, আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলে, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যান্ড সাবস্ক্রাইব করে শুধু ছেড়ে দেবেন না, তার পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখবেন, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার থেকে আগে আসতে পারে। তো বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন, খুব এনজয় করবেন, অ্যান্ড সবাই সুস্থ আর
নিজেদের ঘরে থাকবেন, বাইরে বেরোলে আপনারা আপনাদের প্রোটেকশান নিয়ে তারপর বেরোবেন। তো বাই বাই।